হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি ঢাকার ঐতিহ্যবাহী পুরান ঢাকার হাজি বিরিয়ানি, তেহারি বা নেহারি বা বুনা খিচুড়ি যেটাই বলেন না কেন, সেটাও আমাদের দেশের একটা ঐতিহ্যবাহী রেসিপি। আমি আসলে এটা সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। কিছু টেকনিক আছে, সেগুলো অবলম্বন করি আপনার সাথে শেয়ার করতে চাইতেছি। এগুলো যদি শেয়ার করেন তাহলে অবশ্যই আপনারা রেস্টুরেন্ট স্টাইলে বা বিয়েবাড়ির স্টাইলের ফ্লেভারফুল এবং টেস্ট আপনারা পাবেন। অনেকজন অনেক রকমভাবে বলে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। মূল বেসিক টিপসগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, সবার আগে আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের একটা মূল টেকনিক, চিনি গুঁড়ের চাউলটা। আসলে আমি কোনো কোম্পানিকে বা কোনো ব্র্যান্ডকে আমি ছোটো করার জন্য কথাটা বলতেছি না। দেখুন, যেই চাউলগুলো আমরা বাজার থেকে সংগ্রহ করি, সেই চাউলগুলো আসলে যে প্যাকেট জাতীয় চাউলটা আছে, সেটা আমি জানি না কতটুকু হাইজিনিক মেনটেন করে চলে। আর সবচেয়ে বড় কথা হলো প্যাকেটের চাউল থেকে খোলা চাউল যেটা আছে, সেটাতে অনেকটা ফ্লেভারফুল হয়। সেটা আমরা বা বুঝি বা শেফরা আমরা মনে করি সেটা এর একটা মূল টেকনিক। সেটা কিন্তু সবাই কিন্তু বলেন আপনাকে সবাই কিন্তু বলেও না। আর সব বাবুসিরা এই জিনিসটা অনেক সময় আমি লক্ষ্য করেছি অনেক ভিডিওতে, তারা এটা জিনিসটা বলে না। আপনারা যে রেস্টুরেন্টে বা বিয়ে বাড়িতে খান, যে বিরিয়ানিটা খান বা কোনো জায়গার থেকে বাইরে থেকে পার্সেল নিয়ে আসেন, সেই বিরিয়ানিটা মূলত কিন্তু খোলা চিনি গুঁড়ের চাউল যেটা বাজারে পাওয়া যায়। এটার ভিতরে আসলে সুইটনেস একটা ফ্লেভার থাকে, যেটা খাবারের মানটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। বিরিয়ানি মানে হলো একটা ফ্লেভার, টেস্ট থেকে ফ্লেভারটা বেশি হয়। সেটা আসলে চিনি গুঁড়ার চাউল যেটা প্যাকেট জাতের, সেটার ভিতরে আসলে আমি মনে করি এতে খুবই কম পাওয়া যায়। অর্ধেক বা আধা ডিফারেন্ট হয়ে যায়। যেটা খোলা চাউলের ভিতরে যে ফ্লেভারটা আছে, সেই ফ্লেভারটা আর বিরিয়ানি একটা ফ্লেভার আছে, সেটা সব শেফই ইউজ করে না। সেটা হেলথের জন্য ভালোও না। যেমন অনেক কিছু আমরা এখানে ব্যবহার করি না, অনেক কিছু ব্যবহার করি সেটা আমাদের ঘরে করার জন্য, কিন্তু আমরা এগুলো যেগুলো রেস্টুরেন্টে ব্যবহার করি, এগুলো কিন্তু ঘরে ব্যবহার করা যায় না, সম্ভব না। তাই বলে একটা মূল পদ্ধতি যদি আপনারা এই টেকনিকটা যদি ফলো করেন, তাহলে আপনাদের বিরিয়ানিটা 100% না হলেও 80 বা 90% রেস্টুরেন্টের ফ্লেভার বা রেস্টুরেন্টের কালার, রেস্টুরেন্ট টেস্ট। চলুন শুরু করা যাক। আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, হাড় এবং চর্বি, সফট, অনেক ফ্রেশ মাংসটা। আমি এটা বেছে নিয়েছি বা সংগ্রহ করেছি বাজার থেকে। এটা অনেক ফ্রেশ একদম। আর এখানে আছে 1 কিলো পরিমাণ চিনি গুঁড়ের চাউল খোলা। এটাতে অনেক ফ্লেভারফুল। আমি কোনো ফ্লেভার অ্যাড করবো না এখানে, এক্সট্রা যেটা বিরিয়ানি ফ্লেভার আছে ওগুলো অ্যাড করবো না। আর এখানে কিছু লং, এলাচি, দারচিনি, তেজপাতা, স্টার আনিস, এগুলা রস্টেড করে আমি এটা পাউডার করে নিয়েছি। এটা একটা বিরিয়ানি মশলা। এটার ভিতরে অ্যাড করলে এটা অনেকটা ফ্লেভারফুল। এটাই মূলত ব্যবহার করা হয়। আর বাজার থেকেও আপনার বিরিয়ানির মশলা কিনতে পাওয়া যায়। এটা কিন্তু আমাদের একটা টেকনিক, এটা আমাদের একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস বলতে পারেন। আর এখানে 5টি পেঁয়াজ কুচি, 10-12টি কাঁচামরিচ এবং 2 টেবিল স্পুন আদা বাটা, 2 টেবিল স্পুন রসুন বাটা, 1 কাপ পরিমাণ দুধ, আর 700 গ্রাম মতো সরষের তেল আছে এখানে, রোজ ওয়াটার এবং কেওড়ার জল দুটো মিক্স করে। তার সাথে সাথে আছে 2 টেবিল চামচ ধনে গুঁড়া, 1.5 টেবিল চামচ জিরে গুঁড়া, আর এবং সামান্য পরিমাণ ব্ল্যাক পেপার, কালা মরিচের পাখি। সেটা অপশনাল, ব্যবহার করলে হয়, না করলেও নয়, সমস্যা নেই, সেটা কোনো বাধামূলক কিছু নেই। আর এখানে আমি কোনো ধরনের হলুদ মরিচ ব্যবহার করব না। এটা ব্যবহৃত এই মশলাগুলো ছাড়া যদি অন্য কোনো উপকরণ আমরা ব্যবহার করি, তাহলে এখানে এই হাজি বিরিয়ানির মতো ফ্লেভারটা হবে না বা এটা হবে না। বেসিক জিনিসটা হলো এখানে হলুদ মরিচ বা অন্য কোনো মশলা ব্যবহৃত হয় না। যদি আপনি ইচ্ছা হয় আপনারা বাজারে যে রেডিমেড বিরিয়ানি মশলাটা আছে সেটা ইউজ করতে পারেন সামান্য পরিমাণ। যে হ্যান্ড মেকিংগুলো সবচেয়ে বেশি ভালো হয়। আমি এখানে একটা 5 কেজি পরিমাণ হাঁড়িতে 500 গ্রাম মতো সরষের তেল ঢেলে দিলাম। এটা দেখুন একদম বাবুল আসছে, একদম হিট হয়ে গেছে। একটু হিট হওয়ার পরে 4-5টা তেজপাতা এবং 2টো স্টার আনিস এবং 2-3টা এলাচি, দারচিনি, লং, এগুলো দিলাম। যদি আপনার কাছে অন্য কালো এলাচ বা অন্য কিছু থাকে বা জয়ফল থাকে, জয়ত্রী থাকে, সেটা আপনি অ্যাড করতে পারেন। এটা অপশনাল, সমস্যা নেই, না করলেও নয়, কোনো সমস্যা নেই। আর একটুখানি গোল্ডেন কালার নিয়ে আসবো আমি, তার বেশি আবার কালো করব না। আর সাথে সাথে তেলটার ভিতরে আমি
5টা পরিমাণ পেঁয়াজ কুচি কাটা আছে, সেখানে 4টা পরিমাণ পেঁয়াজ কুচি কাটা আমি ঢেলে দিলাম। একটা সামান্যটুকু পরিষ্কার করে রেখে দিয়েছি, সেটা হলো বিরিয়ানির চাউলটা পাকানোর সময় আমি অ্যাড করব। একটু আদা রসুন বাটা আমি রেখে দিয়েছি, সেটা অ্যাড করব বিরিয়ানির চাউলটা পাকানোর সময় আমি অ্যাড করব। আর এখানে ভালোভাবে আমি একটু হাই হিটে রাখতেছি, সেটা এই পেঁয়াজটাকে পেঁয়াজ বেরেস্তার মতো, প্রায় পেঁয়াজ বেরেস্তার মতো না, একটু পেঁয়াজ বেরেস্তার থেকে কম একটু ব্রাউন করব। পেঁয়াজ বেরেস্তা একদম ক্রিস্পি হয় সেটা করব না, এটা একটু প্রায় পেঁয়াজ বেরেস্তা 100% কুক করতে হয়, এটা 70-75% কুকের মতো হবে, একটু ব্রাউন কালার হবে, যেমন একটা সফট থাকে ওইরকম একটা সফট ভাব নিয়ে আসবো আমি। প্রায় 10 মিনিট 8 থেকে 10 মিনিট হাই হিটে কুক করার পরে এটা হয়ে আসবে। আমি এখন এটা লাড়াচাড়া করতেছি। হ্যাঁ দেখুন, এখন এটা একদম ব্রাউন কালার হয়ে একটু পেঁয়াজ বেরেস্তার মতো না, পেঁয়াজ বেরেস্তা কম হয়েছে, একটু ব্রাউন কালার হয়ে গেছে। আমি সাথে সাথে 2 টেবিল স্পুন আদা বাটা, 2 টেবিল স্পুন রসুন বাটা এখানে ঢেলে দিলাম। সাথে সাথে আমি এখানে লাড়াচাড়া করবো ভালোভাবে, যে দুইটা নিচে লেগে না যায়। আর 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর 2 থেকে 3 মিনিট এটা একটু কষানোর পরে এটা ভালো একটা স্মোক, একটা খুব সুইটনেস একটা ফ্লেভার আসবে আদা রসুন থেকে। এই টেকনিকগুলো এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে বিরিয়ানির ক্ষেত্রে, না হলে ফ্লেভারফুল হবে না। গাইস, আদা রসুন কষানোর পরে আমি এখন মাংসটা ঢেলে দিলাম। মাংসটা ঢেলে দেওয়ার পরে দেখুন সাথে সাথে একটু সাদা কালার ভাব ধারণ করেছে। তার সাথে সাথে আমি আস্তে আস্তে লবণ, স্বাদ মতো লবণটা আপনারা জানেন কোনো মেজারমেন্ট হয় না, লবণে কোনো মেজারমেন্ট হয় না। লবণটা একটু মাংসতে বেশি হয়ে গেলে কোনো সমস্যা নেই, কারণ একটু বেশি অ্যাড করতে হবে লবণটা, একটু বেশি হলে সমস্যা নেই। আমরা চাউল অ্যাড করব, চাউল একটু কম করে দিলে হবে। চাউলটা আমি এক্সট্রাভাবে পাক করবো, তার কারণে মাংসতে পরিমাণ মতো আমরা লবণ অ্যাড করে দেবো। তার সাথে সাথে 2 টেবিল স্পুন ধনে গুঁড়া, আর 1.5 টেবিল স্পুন জিরা গুঁড়া, আর যে মশলাটা পূর্বে আমরা ম্যাকিং করেছি, হ্যান্ড ম্যাকিং করেছিলাম, ওই মশলার কিছু অংশ আদা প্রায় 1 টেবিল চামচ স্পুনের মতো আমি এখানে ঢেলে দেবো। আর ব্ল্যাক পেপারটা আমি এখানে ঢেলে দেবো। ভালোভাবে সম্পূর্ণ উপকরণ অ্যাড করার পরে আমরা ভালোভাবে একটু লাড়াচাড়া দিয়ে 2-3 মিনিট একটু কুক করবো। এখানে 4 থেকে 5 মিনিট কুক করবো। দেখবেন সাথে সাথে তেলটা আর মশলাটা একটু ডিভাইড হয়ে যাবে, যখন একটু কষানো হয়ে যাবে। আমরা এখানে কোনো পরিমাণ পানি কিন্তু এখানে ইউজ করা না করলে ভালো, তবে আমি এখানে একটু পানি ইউজ করবো, কারণ মাংসটা একটু শক্ত টাইপের, মাংসটা নরম করার জন্য। আর যদি আপনার মাংসটা যদি ফুল কুক না হয় তাহলে কিছুটা পানি অ্যাড করতে হবে, গরম পানি। যদি গরম পানি ছাড়া যে মাংসটা নরম হয়ে যেত তা আরও ভালো, এটা স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তবে দেখুন আমার মাংসটা খুব একটা ব্ল্যাক কালার ধারণ করতে চাইছে। আর এখানে অন্য কোনো এক্সট্রা মশলা ইউজ করা ভালো না, তবে এটা ট্রেডিশনালি বেশি মশলা ইউজ করা যাবে না, এটা এরকমই হবে। দেখুন তেলটা আসলে মনে হচ্ছে তেলটা অনেক বেশি, আসলে যারা বাবুসি তারা দেখলে বুঝতে পারবেন তেলটা আসলে এখানে পরিমাণে তো কম হয়েছে, কারণ এই তেলটা দিয়ে আমি মূলত বিরিয়ানির যে পোলাও চাউলটা আছে ওইটা আমি রান্না করব এই তেলটা সাহায্য নিয়ে। এই তেলটা এই কারণে আমি একটু পরিমাণে বেশি দিছি, আসলে পরিমাণটা বেশি না, বাবুসি বা শেফদের জন্য এটা খুবই কম, পরিমাণে খুবই কম। কিন্তু দেখুন আস্তে আস্তে তেল আর মশলাটা ডিভাইড হয়ে যেতেছে, একটু ব্রাউন কালার ধারণ করছে আমার মাংসটা। তার সাথে সাথে আমি কিছুটা ওই যে 1 কাপ দুধ রেখেছিলাম সেই দুধটা আমি এখানে অ্যাড করে দেবো। দুধটা অ্যাড করে দেওয়ার সাথে সাথে আসলে দুধটা অনেকজনে পোলাওটা মাংস পোলাও একসাথে করে পরে উপরে দুধটা দেয়, ওইটা আরেকটু ফ্লেভারটা আরও ভালো হয়, ওইটাও ঠিক আছে। তবে এটা আমার কাছে মনে হচ্ছে মাংসটা কষানোর সময় দুধটা অ্যাড করলে একটা ক্রিমি ভাব বা মাংসটা যখন আমরা খাবো ওই সময়টা সফট হয়। দেখুন আমার মাংসটা মনে হচ্ছে একটু নরম সফট হইতেছে না সহজে, মাংসটা একটু শক্ত টাইপের, তাই বলে আমি একটু গরম পানি অ্যাড করছি। আর আপনারা যদি মাংস নরম হয়ে যায়, গরম পানি ছাড়া যদি মাংস যদি সরাসরি কুক হয়ে যায়, সফট হয়ে যায়, তাহলে কিন্তু পানি না দেওয়াটাই বেটার। আমার মাংসটা একটু শক্ত, তাই মাংসটার ভিতরে আমি একটু পানি অ্যাড করছি। দেখুন পানি অ্যাড করার পর আমি এখান থেকে 4-5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। 4-5 মিনিটে মাংসটা পুরোপুরি কুক হয়ে যাবে। দেখুন প্রায় 7 থেকে 8 মিনিট পরে ঢাকনাটা আমি ঢাকনাটা ওপেন করলাম। ঢাকনাটা ওপেন করবো, ওয়াও একটা স্মোকি একটা হচ্ছে, কালার আসছে, আর একটা একটা বোখার যেতেছে, যেটা ভাব বলি আমরা, ভাব যেতেছে। দেখুন তেলটা একদম উপরে আসে গেছে, মানে আমার মাংসটা একদম সফট হয়ে গেছে। আর কিছুটা আরও সফট হবে যে সময় আমি দমে দেবো পেঁয়াজ চাউলের সাথে একসাথে। এই তেলটা আমি এখন আলাগ করে নিব, আলাগ করে নিয়ে আমি পোলাও পাকানোর সময় এই তেলটা দিয়ে মূলত পোলাও পাকাবো। পোলাও পাক করার সময় এই তেলটা সাহায্যে আমি নিব।
দেখুন একদম তেলটা উপরে আসি গেছে, তেলটা একদম উপরে আসি গেছে, একদম অন্যরকম হয়েছে। আসলে আমি তেলটা এখন আমি আমার কাছে তেলটা কম মনে হচ্ছে, তাই আমি ওই তেলটা মাংসের তেলটা দেওয়ার আগে আমি সরষের তেলের কিছুটা অংশ সরষের তেল অ্যাড করেছি। 5 কেজি পরিমাণ একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িটা একটু বড় নিয়েছি, কেননা 2 কেজি চাউল 1 কেজি চাউল 1 কেজি মাংসের ভিতরে 2 কেজি হয়ে যাবে, রান্না করে ডাবল হয়ে যাবে। তো 5 কেজিটা নিলে আমার একটু হাঁড়ি একটু এক্সট্রা থাকবে, যেটা বড় হয়ে থাকবে, একটু বিরিয়ানিটা লাড়াচাড়া করার সময় ভাঙবে না, একটু বড় হাঁড়িটা নেওয়ার দরকার। আমি বড় একটা হাঁড়ি নিয়েছি, একটু 5 কেজি পরিমাণ চাউলের হাঁড়ি নিয়েছি। সরষের তেল দিলাম, সরষের তেল হিট করার জন্য অপেক্ষায় আছি। আর সাথে সাথে কিছু এলাচি, দারচিনি, লং, তেজপাতা, গরম মশলা যাই থাকবে না সেটা একটু দিয়ে দিলাম। এটা সাবধান, এটা বেশি কালো করবেন না, তাহলে চাউলের ভিতরে একটা ফ্লেভার বেশিটা মানে চেঞ্জ হয়ে যাবে, ফ্লেভার ভালো হবে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সাথে সাথে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেটা পূর্বে রাখছিলাম, একটু আদা রসুনও দিয়ে দিয়েছি। সেটা ভিডিওটা আসলে আমি একটু সমস্যার কারণে কেটে গেছে। আর সাথে সাথে আমি 1 কেজি চাউল যেটা ধুয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে এটা আমি ড্রেন আউট করে ফেলেছি, ওয়াটারটা স্ট্রেনিং করে ফেলেছি। কারণ চাউলটা আমি অনেকজন আধা ঘন্টা বা 40 মিনিট বা 20 মিনিট পানিতে 10 মিনিট পানিতে ভিজিয়ে রাখা যায় চাউলটা। ওই ক্ষেত্রে কী হয়, আমি চাউলটা একটু ভুনা করব। এখানে তেলের ভিতরে যে মাংসের তেলটা আছে সেটা অ্যাড করছি, সেটা অ্যাড করার পরে আমি তেলটা একটু ভুনা করব। পেঁয়াজটা কিন্তু বেশিটা ফ্রাই করি নাই, পেঁয়াজটা ফ্রাই করলে হবে কি একটা ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে, বেশিটা একটা মানে একটা পেঁয়াজটা একটা বিরিয়ানির যে ফ্লেভারটা আছে সেটা চেঞ্জ হয়ে যাবে। আর বা কাচ্চি বিরিয়ানি বা দম বিরিয়ানির ক্ষেত্রে পেঁয়াজটা ফ্রাই করলে ভালো হয়, তবে এই বিরিয়ানিটার ভিতরে আমি মনে করি যে পেঁয়াজটা বেশি ফ্রাই করলে ভালো হয় না, তাই বলে পেঁয়াজটা বেশি ফ্রাই করলাম না। আর চাউলটা বেশি ভিজালাম না, সেটা শক্ত শক্ত এগুলো একটু ফ্রাই করলাম, বেশিটা ফ্রাই করবো না, যেটা একটু ব্রাউন কালার সেটা করবো না, শুধু একটু টানিয়ে নেব, চাউলটা যদি শক্ত হয়ে যায়। তার সাথে সাথে আর আমি পানি অ্যাড করব, পানি অ্যাড করব, পানিটা অ্যাড করব, গরম পানি হতে হবে। আর পানির কোনো মেজারমেন্ট হয় না, আসলে অনেকজনে বলে 3 কাপ 2 কাপ 5 কাপ, আসলে আমি এটা বিলিভ করি না। আমরা পরিমাণ মতো পানিটা দিই। এখানে প্রায় 65-70% বা 75%-এর মতো আমরা কুক করে ফেলাই এই পানিটার ভিতরে। পানি আরও অ্যাড করতে হবে, এই পানিটা হবে না, আমি পরিমাণ দেখতেছি চাউলের পানি কীরকম লাগবে। আর পানি যদি বেশি হয়ে যায় তবে চাউলটা কিন্তু ভালো হবে না, যে ভালো দেখা যাবে না, পাওয়ার শাইনটা কম হয়ে থাকা ভালো। আমরা যে সময় দম দিব একটু দমটা বেশি দিলে চাউলটা পুরো পানিটা খেয়ে নেবে, বিরিয়ানিটা খুব জর্জরা হবে। আমি পরিমাণ মতো পানি দিয়েছি, যেটা আমার আইডিয়া মোতাবেক। অনেকজনে বলে, আমি সেটা বলতে পারবো না আপনাদেরকে, দুঃখিত। 2 কাপ 3 কাপ 5 কাপ আসলে সেটা আমার আইডিয়া নেই। আমরা 5 কাপ দিলেও এটা পানি টেনে নেওয়ার জন্য সিস্টেম আছে, আপনার হাই হিট করা বা লো হিট, এটা হিটের উপরে ডিপেন্ড করে, এটা আসলে কেউ বলতে পারবে না। আর সাথে সাথে দেখুন মাংসটা আমি পোলাওর মাঝখানে 70% কুক করার পরে মাংসটা এখানে অ্যাড করছি পোলাওয়ের সাথে। তার সাথে সাথে আমি আমার পূর্বে যে কাঁচামরিচটা আমি রাখা আছে, 7 থেকে 8টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ আমি পোলাওর ভিতরে রেখে দেব এক এক করে। তারপর দেখুন এইভাবে এক এক করে রাখতে হবে। আমি আসলে চাইতেছিলাম যে ভিডিওটা শর্ট করার জন্য, লং ভিডিও অনেকজন দেখে না, আমি শর্টকাটের উপর চাইছিলাম। আর দেখুন আমি সব কাঁচামরিচ ঢেলে দিচ্ছি, এবং যেখানে আমি রোজ ওয়াটার এবং কেয়ারের জল আর গোলাপ জল যেখানে আমি একসাথে মিক্স করেছি সেখান থেকে কিছুটা অংশ দিলাম। আর পূর্বে আমি যে মশলাটা আমি হ্যান্ড মেকিং করছিলাম সেই মশলাটা আমি দিব এখানে। প্রায় 2 মিনিট আমি একটু দম দেব, দম দেওয়ার পরে আর একটু আবার ঢাকনাটা ওপেন করে আমি যে মশলাটা আমার আদা রেখে দিয়েছিলাম আমি হাফ, ওই মশলাটা যে হ্যান্ড মেকিং করছিলাম, একটা ফ্লেভারফুল মশলা, এটা এক্সট্রা নিচ থেকে একটা ফ্লেভার, একটা সুইটনেস ফ্লেভার আসে, এই মশলাটা আমি ছড়িয়েছি পুরো বিরিয়ানির উপরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে আবার ঢাকনা মেরে লো হিটে অ্যাটলিস্ট 10 মিনিট মিনিমাম, আমি বিরিয়ানিটা 10 মিনিট লো হিটে পাকানোর পরে আসলে বিরিয়ানির হাঁড়িটা ওপেন করেছি। সরি, আমি হাঁড়িটার ভিডিওটা দিতে পারিনি, সেটা একটা কারণে আমার ডিলেট হয়ে গেছে। আমি যখন সার্ভ করেছি আমার জন্য, এটা আমি খাবো আর আমি খেয়ে টেস্ট আপনাদেরকে বলবো। দেখুন আমি একটা মাংস উঠিয়ে নিতেছি, কীরকম সফট হয়ে গেছে, কালারটা কীরকম দেখুন, একদম পারফেক্ট হয়েছে। আর এটা অনেক ফ্লেভারফুল, অনেক ইয়ামি। আসলে আপনারা যদি আমার এই টেকনিকগুলো অবলম্বন করেন, আমি খুব শর্টভাবে বুঝে দিলাম, যদি আপনারা টেকনিকগুলো অবলম্বন করেন
অবশ্যই 100% আপনাদের রেস্টুরেন্ট স্টাইল বা বিয়েবাড়ির স্টাইলের ফ্লেভারফুল এবং টেস্ট আপনারা করতে পারবেন যদি এই টেকনিকগুলো অবলম্বন করেন পুরোপুরি। আর বন্ধুরা, ভিডিওটা বানিয়েছি, যদি আপনার কাছে ভালো লাগে একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।